আজকে আমি দেখাবো যে এই ধরনের যে ৪৪ যে বোর্ডগুলো হয়, তো সেটাকে ওয়্যারিং করবে কিভাবে। তো সিম্পল একটা ম্যাটার, তো চলুন শুরু করা যাক। তো এটা আমি কানেকশন করার জন্য এই যে ৩টে পিসেট নিয়েছি। দুটো আছে তোমার 100K, দুটো পোটেনশিয়াল মিটার 100K, আর একটা হচ্ছে 47K। তো চলুন প্রথমে আমি ওয়্যারিংটা করে নিই 47K দিয়ে। যেখানে ভলিউমটি হবে তো সেখানে আমি 47K দেবো, 47। তো এই দেখুন এখানে এই দুটো তার আছে বক্সের লাইন, এই হলুদ দুটো তার, এই হলুদ দুটো, এই যে এগুলো হচ্ছে বক্সের লাইন। ঠিক আছে, এটা আছে একটা ভলিউমের লাইন, এখানে একটা ভলিউম কানেকশন হবে, এখানে একটা ভলিউম কানেকশন হবে, এই যে ভলিউম গেল। আর এটা আছে তোমার আক্স ইনপুট, মানে তোমার হচ্ছে যেখান থেকে চালাবে তুমি অডিওর ইনপুট হবে এটা। তো চলো আমি প্রথমে ভলিউমটা কানেকশন করে নিই। তো এই দেখুন এইখানে দেখুন বোর্ডে কালোটি আছে মাইনাস, আর এই তোমার আছে লালটি আছে তোমার এ কালার, মানে লালটি আছে মিডিলে, এই যে তোমার আছে হলুদটি মিডিলে দেবে, আর এই লালটি আপ দেবেন। তো চলো আমি কানেকশনটি করে নিই 47K দিয়ে, প্রথমে একটা লাইনটি করে নিই। এই দেখুন এটা ভলিউম কানেকশনটি হয়ে গেল। তো এই দেখুন দেখে নিন ঠিকঠাক করে। তো এরপরে আছে তোমার এই যে দেখুন টিটি, মানে এটা আছে টেবিল, টিটি টেবিল বিবি বেস। ঠিক আছে, চলুন এটাও আমি কানেকশন করে নিই। এখানে দুটো এই যে 100K আছে, তো চলো আমি 100K দিয়ে কানেকশনগুলো করে নিই।
এই দেখুন আমার ভলিউম কানেকশান, এটা আছে বেস কানেকশান, এটা আছে ট্যাবেল কানেকশান। তো সব কটা কানেকশান করা হয়ে গেছে। তো চলো এবার আমি একটা এবার এই ধরনের যে 5 ভোল্টের যে অডিও কিটগুলো আছে ব্লুটুথ, তো সেটা আমি একটা ইনস্টল করব এই মডিউলে। তো চলো, এই দেখুন এখানে একটা 7805 দেওয়া আছে, এইখানে আমি ইনস্টল করবো এই কিটটি। এটি আছে আমার 8 ইনপুট লাইন, তো ব্লুটুথের লাইনটাও এতে কানেক্ট হবে। তো আমি এইখানটাও একটু ঠিকঠাক করে এটাও, তো দেখুন এখানে কানেকশনটা দেখে নিন। তো এই দেখুন এখানে কানেকশনটি সবাই দেখে নিন ঠিকঠাক করে। এই যে প্লাস মাইনাস যেটি এসে 5 ভোল্ট থেকে সেটা এখানে, আর লেফট রাইট এখানে। তো চলো এবার টেস্ট করার পালা। তো এইখানে যে লাল তার দুটো, এখানে 12 ভোল্ট ইনপুট দিতে হবে, আর এই দুটো তার আছে স্পিকার। তো আমার কাছে এখন স্পিকার নেই, তো আমি একটা এই ধরনের যে ছোট স্পিকার, তো ছোট স্পিকারটা আমি চেক করে দেখিয়ে দিই তোমাদের। তো দেখুন এই দেখুন এটা কানেক্ট নিয়ে নিয়েছে। তো আমি একটা সং বাজিয়ে দেখাই তোমাদেরকে। তো এই দেখুন গানটি বাজছে, তো আমি ভলিউমটি বাড়িয়ে নিলাম।